আসসালামু আলাইকুম দর্শক, দেখুন আমার পোষা টিয়া পাখিটি পুরো ফুল ট্যাম করানো আর অনেকটাই খুবই সুন্দর। দেখুন মাশাআল্লাহ, কিছুদিনের মধ্যে আমার মনে হচ্ছে যেন ব্রিডিং করাতে পারবো। খুবই সুন্দরভাবে আপনার ট্যাম করানো পাখিটি। এর পাশাপাশি আরও একটি পাখি আছে আমার। তো আগে 3টি পাখি ছিল, তবে একটি পাখি আপনার চলে গেছে। আর এগুলো তো আমি ছোটোবেলা থেকে পালন করছি। আলহামদুলিল্লাহ এগুলো ফুল ট্যাম। এই যে দেখুন পাখাগুলো একবারে কাটা নেই, এই পাখাগুলো একবারে কাটা নেই। লেজের পাখাগুলো এই যে দেখুন, টিয়া পাখির লেজের পাখাগুলো কীরকম লম্বা, আর কোন পাখায় কতগুলা পাখা হয় সব কিছুই গণনা করা যাবে, কারণ ও ফুল টাইম তো আপনার মোটামুটি কিছু করে না। আর আপনার একবারে সব কিছুই মনে হচ্ছে যেন কিছুদিনের মধ্যে ডিমে আসবে এরকম কিছু। আর এর পাশাপাশি এটা হলো মেয়ে টিয়া পাখিটা, এটা ফুল টাইম। যাও মিঠু একটু ঘুরে আসো মা। এই যে একবারে পুরো ফুল টাইম। আর আরেকটা আছে একটু খাঁচায় বন্দি করে রাখি, ওটারে কিছুক্ষণ সবসময় ছাড়ি না, এর কারণ হলো ব্যালেন্স রাখতে পারে না। মিঠু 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 মামনি মিঠু, দেখুন কিভাবে মানুষের মতো কথা বলে। মিঠু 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 কই রে, কই রে মা, কই রে, কই রে, আল্লাহ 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 আল্লাহ। কি করতেছে একদম খুবই সুন্দরভাবে আমার সাথে দুষ্টামি করে। ও মা, ও মা, কামড় দিবা? কামড় দেয় না, ওরা দুষ্টামি করে। আর এই পাখিটা আপনার পুরুষ টিয়া পাখি, গলায় যে হাড় বসছে। আর এটা হলো মেয়ে টিয়া পাখি, কোনো হাড় হবে না। আর এই যে এই পাখিটার গলায় হাড় আসতেছে, টিয়া পাখিটার অলরেডি হাড়টা বসে গেছে, আরও অনেক গাঢ় হবে, কারণ এগুলো আমি ছোটোবেলা থেকেই লালন পালন করছি। তো এই জন্য একদম ফুল টাইম। আর আমি ছেড়ে পালি, কারণ টিয়া পাখি কিন্তু ধরে খাঁচা পালন করা কিন্তু আইনত অপরাধ। তো আমার আসলে শখের বয়সে 2টি বাচ্চা কিনা, ওই বাচ্চা থেকে আজ ওরা ফুল টাইম হয়ে গেছে। এখন আমি ছেড়ে দিছি, যায় না। আপনার পুরা গ্রাম ঘুরে বেড়ায়, কিন্তু আপনার যায় না। শুধু রাতের বেলা খাঁচাটা শুধু বিড়াল কিংবা কোনো বন্য প্রাণী যেন না আঘাত করে, এই জন্য পাখিটা রাখা হয়েছে। এই যে দেখুন, মিঠু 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 মিঠু, কই রে মা, কই রে মিঠু, কই রে মা, মুয়া মুয়া মুয়া। অনেক। আপনারা চ্যানেলের ভিতরে ঘুরে আসবেন, আমি পৃথিবীর সবচাইতে বড় খামার ভিডিওগুলো করি। অবশ্যই চ্যানেলের ভিতরে ঘুরে আসবেন। কৃষি খামার টিপস এবং কৃষি টিপস এই 2টি চ্যানেলে আমার ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, ইনশাল্লাহ আমার ভেরিফাইড চ্যানেলগুলো পাবেন। আর পশু পাখির চিকিৎসামূলক এবং বিভিন্ন ধরনের আপনার পশু পাখির যে ভিডিওগুলো, সেগুলো আমার চ্যানেলের ভিতরে ঘুরে আসবেন, দেখতে পাবেন।